সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের গ্রামারের নতুন আর একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কার বা বাক্য সংযোজনকারী। এসো আমরা জেনে নিই সেন্টেন্স কানেক্টর, লিঙ্কার বা বাক্য সংযোজনকারী বলতে কি বুঝি। সেন্টেন্স কানেক্টর বা বাক্য সংযোজনকারী কথা বলা বা লেখার সময় বাক্যের শ্রুতি মধুরতা রক্ষা করার জন্য সেন্টেন্স বা বাক্যের মাঝে যে সকল ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার হয়ে থাকে তাদেরকে সেন্টেন্স কানেক্টর, লিঙ্কার বা বাক্য সংযোজনকারী বলা হয়। যেমন, if you would like to make a good result, firstly you will have to read attentively, then you will make a good result. এসো এখন সেন্টেন্স কানেক্টরের কিছু নিয়ম জেনে নিই। সুপ্রিয় ছাত্রছাত্রী, সেন্টেন্স কানেক্টরের অনেকগুলো নিয়ম আছে, কিন্তু আমি তোমাদের সহজ করে মাত্র 10টা নিয়ম দিয়েছি। এই 10টা নিয়ম যদি তোমরা সুন্দরভাবে বুঝতে পারো, আয়ত্ত করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই সেন্টেন্স কানেক্টরটা তোমাদের জন্য খুবই সহজ হবে এবং 100% তোমরা আনসার করতে পারবে। নাম্বার 1, কোনো বর্ণনার ধারাবাহিকতা বা ঘটনাক্রম বোঝাতে নিচের লিঙ্কারগুলো ব্যবহার হয়ে থাকে। At first, in the first place, firstly, at the beginning, secondly, thirdly, finally, at last, in the end, to conclude, lastly, finally, next, after, that, then, afterward প্রভৃতি বসে থাকে। যেমন, if you would like to make a good result, firstly you will have to read attentively. Number 2, সাদৃশ্য বা মিল বোঝাতে নিচের লিঙ্কার গুলো ব্যবহার হয়ে থাকে। Similarly, in the same way, in the same manner. যেমন, your dress is similarly to my dress. Number 3, বৈসাদৃশ্য বা অমিল বোঝাতে নিচের লিঙ্কার গুলো ব্যবহার করা হয়ে থাকে। যেমন, on the contrary, on the other hand, instead of, in lieu of. যেমন, read more, on the other hand, you will not pass in the examination. Number 4, যা স্বাভাবিকভাবে হওয়া উচিত তা না হয়ে অন্য কিছু হলে বা বিপরীত বোঝালে নিচের লিঙ্কার গুলো ব্যবহার হয়ে থাকে। though, although, but, in spite of, despite, nevertheless. যেমন, Rahim worked very hard, nevertheless he could not prosper in life. Though he is poor, he is honest. কোনো বর্ণনার উদাহরণ দিতে হলে সাধারণত নিচের লিঙ্কার গুলো ব্যবহার হয়ে থাকে। যেমন,
For example, for instance, such as it is. There are many kinds of birds in our country, such as the dove, the magic, the crow, the sparrow. It is. নাম্বার 6, কোনো বক্তব্যের অতিরিক্ত কোনো কিছু উদাহরণ দিতে হলে সাধারণত নিচের লিঙ্কারগুলো ব্যবহার হয়ে থাকে। In addition to, furthermore, moreover, besides, not only but also, either or, neither nor, both and, প্রভৃতি। যেমন, not only Rohim but also Karim made a good result. Both Rohim and Karim are good students. কোনো ঘটনার ফলাফল বোঝাতে সাধারণত নিচের লিঙ্কারগুলো ব্যবহার হয়ে থাকে। Consequently, eventually, hence, therefore, as a result, so, therefore. It is. Sumaya is a hard-working girl. She was very much attentive to studies and worked very hard. As a result, she got a good figure in her HSC exam. কোনো ঘটনা বা বর্ণনার সমাপ্তি বোঝাতে সাধারণত নিচের লিঙ্কারগুলো ব্যবহার হয়ে থাকে। In conclusion, to conclude, in fine, in brief, in short, to sum up, etc. To conclude, I want to say that every man should take care of his health. নিচের প্রোনাউন গুলো লিঙ্কার হিসেবে ব্যবহার হয়ে থাকে। যেমন ব্যক্তি বোঝাতে হু, হুজ, হুম বসে। বস্তু বোঝাতে দ্যাট, হোয়াট। সময় বোঝাতে হোয়েন এবং স্থান বোঝাতে হায়ার বসে। যেমন হোম ডু ইউ ওয়ান্ট, হোয়েন উইল ইউ গো, হোয়ার আর ইউ গোয়িং। কোনো ঘটনার কারণ বোঝাতে সাধারণত নিচের লিঙ্কারগুলো ব্যবহার হয়ে থাকে। অ্যাজ, সিন্স, অর, বিকজ, হোয়াই। এছাড়াও আরো বেশ কিছু লিঙ্কার আছে যেগুলো শুধু প্র্যাকটিস করার মাধ্যমে আয়ত্ত করা সম্ভব। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আশা করি এই 10টা নিয়ম সুন্দরভাবে অনুসরণ করবে এবং এগুলো আয়ত্ত করে রাখবে। তাহলে সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কার নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। আশা করব তোমরা অবশ্যই ভিডিওটা দেখে উপকৃত হবে এবং এই অনুযায়ী চলার চেষ্টা করবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এখন এসো আমরা প্র্যাকটিক্যালি যে নিয়মগুলো 10টা নিয়ম দিলাম, এই নিয়মের ভিতরে আমরা সব অ্যান্সার গুলো করতে পারি কিনা দেখি। যেমন সেন্টেন্স কানেক্টরের যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা আমরা পড়ি এবং সুন্দরভাবে অ্যান্সার সহ ফিল আপ করার চেষ্টা করি। যেমন অনেস্টি ইজ এ নোবেল ভার্চু, সততা একটা মহৎ গুণ। দ্য ম্যান প্রসপারিং ইজ ভাইটাল, আনএবল কোয়ালিটি ইজ দ্য হ্যাপিয়েস্ট ম্যান অন দ্য আর্থ। এই গুণ অর্জন ছাড়া পৃথিবীতে কোনো মানুষই সুখী হতে পারে না। এখন দেখো এই নম্বরে আমাদের লিঙ্কার বসাতে হবে।
So dash to be honest. এখানে আমরা হেজিটেশন দিতে পারি, সো দিতে পারি। সো টু বি অনেস্ট বা হেজিটেশন টু বি অনেস্ট অর্থাৎ তাই বা প্রকৃতভাবে সৎ বলতে আমরা বুঝি এ ম্যান শুড হ্যাভ ট্রাস্ট ওর্থিনেস। একজন সৎ মানুষ খুবই বিশ্বস্ত। ড্যাশ হি গোস টু ডগস। ও সরি, বি নম্বরে খেয়াল করো, ড্যাশ নোবডি ট্রাস্ট এ ল্যাক বিকজ, কারণ বিকজ নোবডি ট্রাস্ট এ ল্যাক, কারণ মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। এ ল্যাক মে প্রসপার ফর দ্য টাইম বিং। মিথ্যাবাদী পরিণামে ভুগতে পারে। এখানে আমরা দেখো ফাইনালি দিতে পারি, অ্যাট লাস্ট দিতে পারি, ফাইনালি হি গোস টু দ্য ডগস, অবশেষে সে চিরতরে ধ্বংস হয়ে যায়। ডি নম্বর, ড্যাশ উই শুড বি অনেস্ট। দেখো এখানে বলা হচ্ছে ড্যাশ উই শুড বি অনেস্ট। এখানে আমরা সো দিতে পারি, ইফ দিতে পারি। সো উই শুড বি অনেস্ট, তাই আমাদের সৎ হওয়া প্রয়োজন, উচিত, আমাদের সৎ হওয়া উচিত। ইট ইজ সেড দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি, বলা হয়ে থাকে সততায় সর্বোৎকৃষ্ট পন্থা। এরপরে ড্যাশ ডিসঅনেস্টি ইজ দ্য সাইন অফ ডাউনফল। মোরাবার ডিসঅনেস্টি ইজ দ্য সাইন অফ ডাউনফল। তাছাড়া যারা সৎ নয় তারা মিথ্যার প্রতীক এবং তারা ধ্বংসের মুখে যায়। ডাউনফল, সাইন অফ ডাউনফল, ধ্বংসের প্রতীক। গড হেল্পস দোজ হু আর অনেস্ট। সৃষ্টিকর্তা তাদেরই সাহায্য করে যারা সৎ। এরপরে ড্যাশ ডিসঅনেস্ট পিপল। বিসাইডস ডিসঅনেস্ট পিপল আর কার্সড। তাছাড়া অসৎ লোক সমাজের জন্য, দেশের জন্য কার্স, অভিশপ্ত। জি নম্বর দেখো, ড্যাশ চিলড্রেন শুড বি টট অনেস্টি ফ্রম চাইল্ডহুড। এখানে আমরা ইফ দিতে পারি, সো দিতে পারি। ইফ চিলড্রেন শুড বি টট অনেস্টি ফ্রম চাইল্ডহুড, যদি বাচ্চাদের শৈশব থেকেই সততার শিক্ষা দেওয়া হয়, it is widely observed that children follow their parents. এবং এটা দেখা হয় যে বাচ্চারা পিতামাতাকে অনুসরণ করে থাকে। সো দ্যাট প্যারেন্টস শুড বি অনেস্ট। এই কারণেই, তাহলে প্যারেন্টস শুড বি অনেস্ট, তাই পিতামাতাদেরকে অনেস্ট হতে হয়, সৎ হতে হয়। অ্যান্ড আপরাইট ইন দেয়ার বিজনেস অফ লাইফ, এবং জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সততার সাথে চলতে হয়।
I that children should be allowed for this reason. এই কারণে children should be allowed to meet with those friends who are honest. এজন্য বাচ্চাদের তাদের সাথেই খেলতে দেওয়া উচিত যে সমস্ত ছেলেপেলে সৎ। So they can mold their characters, যাতে করে তারা তাদের চরিত্র গঠন করতে পারে। এরপরে এসো আমরা আর একটা প্যাসেজ অ্যান্সার করার চেষ্টা করি। Water is a vital element of the environment. Water পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান। Dash these elements is polluted in many ways, but this element is polluted in many ways. Firstly, farmers use chemical fertilizer and insecticides in their field. প্রথমত কৃষকরা তাদের জমিতে বিভিন্ন রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করে থাকে। When rain and flood wash away these chemicals, যখন বৃষ্টি হয় তখন এই সমস্ত কীটনাশক বৃষ্টির পানিতে ধুয়ে যায়। They get mixed with water in river, canals and ponds. এবং তখন এগুলো পানি, নদীর পানি, খালের পানি এবং পুকুরের পানিতে মিশে যায় এবং এটা দূষিত করে দেয়। দুই নম্বর ponds and pollute water, দুই নম্বরে and এবং এগুলো দূষিত করে। E dash mills. Secondly, mills and factories throw their poisonous chemical and waste product into water. Thirdly, water vehicles also pollute water by dumping food waste and human waste into it. Fourthly, insanitary latrines and unsafe drains also contribute to water pollution. Water is called life. So we cannot allow this pollution to continue. We have to raise an awareness about it. If laws should be enforced strictly so that we fail safe water pollution, we will suffer. বন্ধুরা দেখো এখানে আমরা এই প্যাসেজটা টোটালি ক্রম বোঝাইছে, কারণ আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি ব্যবহার করেছি। এখানে পানি কয়ভাবে দূষিত হয়েছে? প্রথম ভাবে কৃষক দূষিত করছে, দ্বিতীয় ভাবে কলকারখানার থেকে দূষিত হচ্ছে, তৃতীয়ত পানিতে যে সমস্ত যান চলাচল করে তাদের মাধ্যমে, এবং চতুর্থত আনসেফ ল্যাট্রিনের মাধ্যমে। তাহলে দেখো এই প্যাসেজটা খুবই সহজভাবে সে অ্যান্সার করা গেছে, কারণ এগুলো ঘটনার ক্রম বোঝাইছে, ঘটনার ক্রম বোঝাইতে এগুলো ব্যবহার করা হয়েছে। লক্ষ্য করে দেখো আমরা যে নিয়মগুলো পড়ছি, যে অনলি 10টা নিয়ম পড়ছি, এই 10টা নিয়মের ভিতরে কিন্তু প্রত্যেকটা নিয়মই চলে এসেছে। তো তোমরা নিয়মগুলো ফলো করবা এবং এগুলো প্র্যাকটিস করবা।
তাহলে অবশ্যই অবশ্যই সেন্টেন্স কানেক্টর নিয়ে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। অবশ্যই তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারবা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।